হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর ব্লগে আসলাম। তার কারণ একটাই, সামনে এক্সাম। আর 2.5 বছর পর পরীক্ষা দিতেই কেমন একটা নার্ভাস ফিল হচ্ছে। যতই হোক সব কিছু নর্মাল হচ্ছে, তার সাথে নর্মাল হতে হবে আমাদেরকে, কিন্তু তবুও একটা হঠাৎ করে কেমন একটা ফিল হচ্ছে যে কি একটা নতুন জিনিস জানি করতে যাচ্ছি। যাই হোক, অনেক দিন পর পড়াশোনা করতে বসেছি। তারপরে স্নান খাওয়া দাওয়া করে গেছিলাম একটু ছাদে। আকাশটা জাস্ট খালি দেখো কীরকম একটা অন্ধকার মেঘলা মেঘলা হয়ে আছে। মোটে এখন 2:30 বাজে, তার মধ্যে আকাশটার এরকম ঠিক অবস্থা। আর একটা কেমন হাওয়া টাইপের আসছে প্রচুর পরিমাণে, আর ক্যামেরাটা বারবার ব্লার হয়ে যাচ্ছে, জানি না কেন, বাট কেমন একটা অন্ধকার অন্ধকার ফিল হচ্ছে। গাছগুলোতে এত সুন্দর ফুল এসছে, জানি না বৃষ্টি এলে কীরকম একটা হয়ে যাবে, বাট তাও স্টিল এত ভাল লাগছে দেখতে। ছাদে আসতে আমার এমনিই ভাল লাগে, এরকম গাছ টাছের মাঝখানে আসতে। আলোটা আছে বারবার, এই সাইডটাতে যেরকম রোদ আসছে আর যাচ্ছে, এই সাইডটাতে রোদ আছে, সূর্যটা বেরোচ্ছে আর যাচ্ছে, বাট এই দিকটায় প্রচুর একটা পরিমাণ কালো কালো হয়ে আছে ওই কর্নারটায়। ছাদে এসে বসেও একটু আরাম লাগছে। অনেক দিন পর বেশ একটা শীত চলে যাওয়ার সাথে সাথে না একটা অদ্ভুত গরম পড়ে গেছিলো, বাট আজকে আকাশটা এতটা ভালো লাগছে আর হাওয়া দিচ্ছে। একটু ছাদে এসে বসলাম। আশা করি 2 দিন ছাদে আসা যাবে না বৃষ্টির জন্য। তো খবরেও দেখেছিল যে বৃষ্টি হওয়ার কথা বুধবার পর্যন্ত। তো দেখা যাক কি হয়। তো ছাদে এসে খুব ভালো লাগছে। আর কেমন একটা দেখতেও লাগছে আমাকে, জানি ভুরু টুরুগুলো মুখগুলো ফোলা ফোলা। তো কেন জানি এরকম হয়ে আছে। পরীক্ষারও একটু কি আছে, তো এতদিন অ্যাসাইনমেন্টের চাপ ছিল, এখন এক্সামের একটু চাপ আছে। 5.5 বছরটা না পড়ে গেলে যা হয় আর কি। অফলাইন এক্সাম দিতেই একটা ভয় লাগে। যাই হোক, দিতে তো হবেই, সব কিছু স্বাভাবিক হয়ে আসছে, স্বাভাবিকভাবেই সব হবে। তো বৃষ্টি হলে আবার হয়তো ভিডিওটা অন করব, দেখো তাহলে, দেখতে থাকো। বাইরে এত জোরে বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, যে নর্মাল ভয়েস শোনা যেত না, তাই ভয়েস ওভার দিচ্ছি। তো বৃষ্টির মধ্যে বোন বানিয়ে এনেছে গরম গরম কফি। তারপরে একটু বাবাকে ধরাতে, বৃষ্টিটা কমে যাওয়ার পরে বাবাকে বলেছিলাম একটু বিরিয়ানি নিয়ে আসতে, তো বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো আজকের ভিডিওটা এতটুকুই, বেশি কিছু নেই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। চলো, টাটা।